আমাদের এখান থেকে আমরা ধরেন দীর্ঘদিন ধরে গরু পালন করতে আসি একসাথে। আজকে দেখেন ব্যাংকের থেকে ঋণ নেওয়ার কারণে বা এনজিও সমিতি ঋণ নেওয়ার কারণে আমাদেরই এক পার্শ্ববর্তী ভাই কালকে তার গরু বাছুর থুইয়া পালাইয়া যাইতে বাধ্য হয়েছে। কেন নয়, আজকে দেখেন আমরা গরু পাল্লা লাভের মুখ তো দেখি না, কারণ বর্তমানে আমরা ঋণের মুখ দেখতে আসি। ব্যাংক, ভুসির দোকান কন এবং কি জাগা ভাড়া এবং কি কারেন্ট বিল এই নিয়ে আমরা খুব চিন্তা এবং কি হতাশ এখন বর্তমানে আছি। আজকে দেখেন আমরা যদি এই গরু পাল্লা যদি আজকে আমি লাভের মুখী দেখতাম তাহলে দেখেন আমার এই ঘর ভরা গরু থাকতো এবং কি আমার এই ঘরে 18টা গাভী ছিল, অনেক দামি গাভী, প্রায় 3-3.5 লাখ টাকা দামের গরুগুলো ছিল। আজকে গরু নাই। কেন নাই? আজকে আমার খামার থেকে লস হয় বিদেই নাই। আজকে দেখেন ভুসির পুরো দাম এত পরিমাণ বাড়ছে, এটা নিয়ে সরকার কোনো মাথা ব্যথা আর নাই। যেহেতু 1 কেজি আটার দাম যদি 40 হয়, 1 কেজি ভুসির দাম কেন 50 টাকা হবে? এবং কি 1 কেজি সাদা ডাবলির ডাইল যদি 60 টাকা হয়, 1 কেজি ভুসির দাম কেন 65 টাকা হবে? এইটার মানে কি? এটা কি সিন্ডিকেটের কারণ? তা তো সরকার কোনো তদারকি করে না। তদারকি করলে তো এই সিন্ডিকেট থাকতো না। আজকে আমরা কি গরু পালন যদি না করি, সরকার কি এটা ভালো? যদি ভালো হয় ঠিক আছে, বইলে দুঃখ, আমরা আর কোনো সময় এটা আস্তে আস্তে আমরা বন্ধ করে দিই, হয়তো আমরা অন্য কোনো কাজে নিয়োজিত হই। আজকে যদি আমরা খামারি না বেশি, তাহলে তো সরকারের বিশাল লস হইব এবং কি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং কি অন্য অন্য রাষ্ট্র থেকে দুধ আনে এই দেশ চালাইতে হবে এবং কি এই দেশের টাকা পয়সাগুলো যত অর্থ আছে এই অর্থগুলো বাইরে যাবে। বাইরে গেলে তো সরকারের লস। আজকে আমরাও বেকার, সরকারের লস। তার মানে কি আমরা যেন বেকার না হই আর সরকার যেন লস না হয়, এটা নিয়ে সরকার কিছু ভাবুক। আর যদি না ভাবতে পারে তাহলে আমরা যদি এভাবে ধ্বংস হয়ে যায়। এবং কি কালকে দেখেন এক খামারি পলাইয়ে গেছে, কম স্বাদে খামারি পলায় নেই, পলাই গেছে এবং কি এদিকে মানুষে আশা বেড়াক আরও কিছু সমিতি থেকে লোন নিয়ে বেড়ায় পারতে আসে না, বিদে লোন দিছে, লোন নিয়ে পারতে আসে না পারে, তারপর হেঁদে সে আপনি পলাই যেতে বাধ্য হয়েছে। এবং কি আমার একটা আলোয় এটা 35টা গরু আসলো, আলী নামের এক লোক, এই পার্শ্ববর্তী খামার ছিল, 35টা গরু, তার বাড়ি কুমিল্লা। এই লোকটা অনেক গরু ছিল। এই লোকটা আজকে কি হয়েছে জানেন? এই লোকটা গরু আসলে গরু বেচারার গরু বাছুর সম্পূর্ণ গেছে, ঋণগ্রস্ত হয়ে দেশে বাড়ি এবং কি জমিন আশেপাশে সব বিক্রি করে তারপর এই জায়গাতে চলে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা এই পরিস্থিতিতে খামার নিয়ে আসি। এখন দেখেন আমরা যদি দেখতে যাই যে আমরা আসি কেন, আজকে আমরা আসি এই জায়গায় আমার দ্বারা ভুসির দোকানে টাকা পায় 7-8 লাখ, এখন কিস্তি টাকা ধরেন লোন পায় 2-3 জায়গা থেকে। আমি যদি আজকে গরু বিক্রি করি তাহলে ধরেন আমি আরও 8 থেকে 10 লাখ টাকা ঋণগ্রস্ত, এই কারণে যাইতে না। আজকে দেখেন আমার ঘরের গরুর বাচ্চা নাই কইলেই চলে, প্রতিটা মাসে মাসে আমরা বাচ্চাগুলো বিক্রি করে তারপরে আমরা কিস্তি দিই এবং কি পাইকারের দ্বারা আমরা প্রতি মাসে 1 মাস আগেই টাকা নিয়ে আমরা আগেই শেষ করে হালাইলে পরের মাসে আমরা যেখানে পাইকারের টাকা না দিতে পারি, দুধের বিল পাইকাররা যেখানে না দেয়, সেই সঙ্গে আমাকে গরু বিক্রি করা না বাছুর বিক্রি করা লাগে, করে তারপরে আমরা ভুসির দোকানে টাকাগুলো দেওয়া লাগে। তারপরে আপনার দেখেন এ জায়গায় আমরা এমনই একটা সমস্যা এখন কাটাইতেছি। আমগো ধরেন সরকার থেকে যদি আমগো কোনো লোনের বা ইয়ার ব্যবস্থা হইতো তাহলে আমরা চলতে পারতাম। এবং কি আমরা যেসব ব্যাংকের থেকে লোন নেই তা তো সরকারও জানে। এবং কি বড় বড় যারা লোন নেয়, যাদের গরু নাই, খামারে 2-4-5টা হঠাৎ করে দেয় কি গরু কিনা লাইছে, কিনা সমানে ভিডিও করে দেয় বড় বড় ব্যাংক করে। আমি এটুকু জানছি আগে, অনেক আগের থেকে জানি যে ব্যাংক কিছু এই নিচে টেবিলের নিচ দিয়ে টাকা দিয়া তারপরে ব্যাংকের লোনগুলা পাস করা, যে এই লোনটা আমরা খামারি। আজকে আমি এই 23 বছর ধরে খামার, আমার লোনটা পাওয়ার কথা ছিল, সেই লোনটা যায় বড় লোকের হাতে যায়, লোনটা আমরা পাই না। যেহেতু আমরা 2-10-20 লাখ টাকা আমরা ঘুষ দিতে পারি না, বিদায় আমরা লোনটা পাই না সরকারি। আগে আমার জিজ্ঞা তোমার ঢাকা শহর দলিল আসেনি, আরে দলিল থাকলে আমরা গরু পালবো কেন? দলিল থাকলে না আমরা বিল্ডিংয়ে থাকতো, বিল্ডিং থাকলে আমরা গরু কেন পালবো? আমাকে তো কোনো মানি আসে না। আজকে গরু পালি আমরা, আজকে যেহেতু আমরা ওইভাবে পারি না বিদেই আমরা আজকে গরু পালতেছি। যদি আজকে ঋণগ্রস্ত যেভাবে হইতেছি,
আগামী 2-3 বছরের ভিতরে আমার মনে হয় গরুর খামারে অর্ধেক টেকে করে অসম্ভব। এইভাবে এখন আমরা পরিস্থিতি আছে। আপনি দেখেন প্রতিটা খামার থেকে আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন, প্রতিটা খামারে এত পরিমাণ ঋণের অবস্থা হয়ে গেছে। এখন গরু যদি বিক্রি করে বসিয়ালা আইসে পয়সা থাকে, কেমনে কেমনে যেন খবর পায় ব্যাংক এবং কি সমিতি কিস্তি আর আইসে পয়সা থাকে। পয়সা থাকলে ওই লোক যে গরু নিয়ে পলাইবো এই সিস্টেম আর নাই। আমরা অত শান্তি দেওয়ান বর্তমানে আর কেউই নাই। এখন যদি আপনারা ভুসি কুড়ার দাম হয়, ভুসি কুড়ার দাম কমুক, নাহলে দুধের দাম বাড়ুক, এই দুইটার একটা, আর নাহলে গরু বছর ছাড়তে হবে। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সোনেরবিল হাউজিং। এই সোনেরবিল হাউজিংয়ে আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে রিপন ভাই গরুর খামারে এসে দেখলাম যে তার যে সহপাঠী রয়েছে একজন, সে গরুর খামার ছেড়ে পালিয়ে চলে গেলেন, নিজের বউ বাচ্চার কোনো খোঁজ খবর না রাখে। আজকে তিনি হলো নিরুদ্দেশ। কেন খামারিরা পালিয়ে যাবে? একটা সৎ আদর্শ একজন বোবা প্রাণী পালন করে তারা মানে গর্বের সাথে যেখানে মাথা উঁচু করে চলবে, সেই মানুষগুলো কেন আজকে লুকিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যেতে হলো? আর কেন বা টেবিলের নিচ দিয়ে ঘুষ দিয়ে সেই মানুষ লোন পায় আর সত্যিকারের খামারি কেন লোন পায় না? আমরা শুনবো রিপন ভাইয়ের কাছ থেকে। চলুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রিপন ভাই কেমন আছেন? আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রিপন ভাই, আপনি বলতেছেন যে আপনার লোন পাওয়ার কথা, আপনি পাচ্ছেন না। আবার আপনার সাথে আরেক খামারি ভাই সে লুকিয়ে চলে যায় রাতের অন্ধকারে। শোনেন, আসলে কষ্টটা কোন জায়গায়? কি আপনার কয়টা গরু আছে এখন? কয়টা গরু এই মুহূর্তে আপনার খামারে রয়েছে? কয়টা দিয়ে শুরু করেছেন আর কয়টা আছে? আমার শুরু করছিলাম কম দিয়েই। আজ থেকে 4-5 বছর আগের থেকে আমার গরু আসলে 18টা। ওই সময় ভুসির দাম ছিল 8 থেকে 900 টাকা বস্তা। এখন সেই সময় আমাদের দুধের কেজি ছিল আপনার 65 টাকা, 60 টাকা, 62 টাকা, 65 টাকা, এই সিস্টেমে ছিল। সেই বসিয়ে দাঁড়াইছে এখন 2000 টাকা বস্তা, দুধের দাম 65 টাকা। তাহলে আমরা এই যে আপনারা একটা ইয়া করেন প্রায় অর্ধেক দাম বৃদ্ধি, তাহলে এই হিসেবে দুধের দাম 100 টাকা হওয়ার কথা। 65 টাকা দুধ হলে তো আমাদের খামার টেকবে না। এটা শুধু আমি না, যত বড় লোকের খামার হোক টেকবো না। শুধু আমি না, যত বড় খামার হোক। আজকে কোটিপতিরা খামার দেশে, অনেক ধনী লোকেরা খামার দেশে, খামার দিয়া আজকে হেরা লোক দিয়ে কাজ করে। আমি নিজে অল টাইম 24 ঘন্টায় খামারে থাকি। আমি খামার না টিকে তাহলে ওই লোকগুলো কেমনে খামার টিকে? এটা আমার বুঝে হয় না। আমি তো এটাও জানি যে অনেক সময় খামারিরা, আমরা যারা অরিজিনাল খামারি, এরা কোনো লোন, বড় ধরনের লোন না। আমাদের দেয় ব্যারাক ব্যাংক, আমাদের দেয় আশা অফিস, আমাদের দেয় ব্যারাক এনজিও। কেন সরকারি কি লোন আমাদের কি নাই? আমরা কি এটা কৃষি ক্ষেত্রের ভিতরে করি না? আমরা দেখতেছি আরেকজন খামারি রয়েছে, মুন্নি আপা। আমরা একটু তার কাছ থেকে একটু কথা জানার চেষ্টা করি। আপা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? আপা, আমরা একটা ইন্টারভিউতে দেখলাম যে আপনি অনেক কষ্টের কথাগুলো বললেন। কি কারণে আসলে একটু বলবেন? আপনারা খামারি কি কষ্ট করার জন্য কি খামার দিয়েছেন? আর আপনার সাথে কেন খামারিরা মানিল? আপনার পাশের খামারটাই তো যে ছেলে রাতের অন্ধকারে লুকিয়েছে, তার খামারে এখন গরু নাই। যে আমাদের কষ্টের কারণটা হইলো কি, তা সব সময় প্রকাশ করতেছি, বলতে আসছি, কিন্তু কেউ আমাদেরকে সহযোগিতা করতেছে না। খাবারের দাম বাড়াইতে আছে, দুধের দাম বাড়তেছে না। এনজিও থেকে মানে প্রচুর পরিমাণ লোনের থেকে চাপ করতেছে আমাদের জন্য। বাছুর বেশি গরু বিক্রি করি। আমি আরো 4 মাস আগে একটা গরু আনছি 2.5 লাখ টাকা দেওয়া। আমি গ্যাসের মাসে গরু বিক্রি করছি 1,10,000 টাকা। তাহলে আমি কি উপরে উঠতে পারবো, লাভবান হইতে পারবো? তাহলে কেন আজকে আপনাদের এই সমস্যাটা কি কারণে? এখান থেকে দাঁড়ানোর উপায় কি? এই যে যদি সরকার আমাদের মুখের থেকে একটু চায় বা খাবারের দাম কমায় বা একটু দুধের রেটটা যদি বাড়ায় দেয়, তাহলে হয়তো ভালো, তালার উপর থেকে বা সরকার থেকে আমরা একটু লাভবান হতে পারি। তার মানে যে গরু পালিয়ে মানে রেখে খামার ছেড়ে সে পালিয়ে চলে গেছে রাতের অন্ধকারে, এটা কি সত্য? যে ভাই, এটা একবার 100%। এই জন্য আমার পাশে। আচ্ছা, আমরা আপনার কাছে আসবো। আমরা একটু রিপন ভাইয়ের সাথে আরেকটু কথা বলি। রিপন ভাই, জি আচ্ছা, বলেন। আপনি আর কিছু বলতে চান কিনা? আমি বলার কি আছে, আমরা যদি আজকে একটা কথা বলি, আমরা যদি এই খামারিগুলো না থাকি, তাহলে দেখেন এই জায়গায় আপনার গরুর গো সব এখন মাত্র কিনতেছি 700। এমন একদিন আসবে 1500 টাকা এই গরুর গোস কেনা লাগবে। তার মানে কি, যারা অনেক ধনী তাদের কি 5000 টাকা কেজি হলেও সমস্যা নেই, যেহেতু এখন টাকা অভাব নাই। আর আমরা গরিব মানুষ খালি গোস দেখেই যাব, কিনে আর মরতে পারবো না। এই দিন আমাদের আসতে আছে। এবং কি এমন একদিন আসবে এই গরিব মানুষের দুধ
আর কিনতে পারবো না, যে সঙ্গে গরু থাকবো না দুধের কেজি 200 টাকা লিটার হইব, কোনো গরিব মানুষ আর দুধ খাবে না, এ সঙ্গে বড় লোকই দুধ খাইতে পারবো, এরও কি কথা। আর একটা কথা হলো কি, বর্তমানে আমাদের যদি খামার সেক্টরটা যদি বাঁচাইতে হয় সরকারের এটার দিক দিয়ে একটু নজর নিতে হবে, নাহলে খামার সেক্টরটা টেকবো না। শুধু আমি না, আপনারা হাইটা প্রতিটা খামারে দেখেন, যদি খামারওয়ালারা বলেন আমরা খুব ভালো আছি, তাহলে আমার কথা সম্পূর্ণ মিথ্যা, হিসাব সোজা। আজকে বড় বড় খামারি দেখেন, বড় বড় খামারিরা নাম দিয়ে হারা চলতে আছে, জানি না হারা কেমনে চলে। আমরা কি গরুরে ভুসি খাওয়াই, এরা কি না খাওয়াই রাখে? আজকে তো বড় বড় খামারিরা হেরা লোন পায় বিশাল বড় বড়। আমি এটুকু জানি খামারিরা আপনি সিসি লোন নেয় 2% লোন, তাদের কিস্তি শুরু আর 6 বছর পরে, লোন দিয়েছে 6 বছর পর কিস্তি হবে, আর আমাদের কিস্তি দেওয়ার 1 মাস পরে কিস্তি দেওয়া শুরু। তাহলে আমরা 1 মাস পর যদি কিস্তি দিই, তা আমরা তো ওই গরুটা আইন না, আমরা তো ঠিক করতেই পারলাম না, কিনতেই পারলাম না, আইন যদি আমরা ওই গরুর টাকাতে কিস্তি দিই, তাহলে তো আমাদের কোনো লাভ হইল না, আমরা তো মরি এইভাবে। এবং কি আমরা প্রতিটা খামারি আপনি দেখেন এই জায়গায় যারা আমরা এখানে পাইকার ভাইরা আছে, এরা যদি কোনো রকম সাহায্য না করে প্রতি মাসে আমাদের, তাহলে আমরা গরু বাছুর নিয়ে আর চলতেই পারি না। প্রতিটা পাইকাররা আগে আমরা আগাম টাকা দিয়ে দেয়, আর নাহলে আমাকে গরুর পেটে বসে যাইব না। বলবেন যে আগাম টাকা নেন কেন, নিব না কি করবো, চলতে তো পারতে আসি না, নেওয়া তো লাগবেই আমাদের। প্রতিটা খামারি আপনার এখন উপায়টা কি, বাঁচার উপায়টা কি? বাঁচার উপায়টা একটাই হলে কি, ভুসির দাম কমুক, দুধের দাম বাড়ুক, আর নাহলে দুধের দাম যা আছে ভুসির দাম কমুক। ভুসি এই 1200 টাকার ভুসি কেন 2000 টাকা করছে, এটা সরকার দেব, এটা মানিটা কি? আজকে কি ভুসি মানুষে খাওয়া ধরছে নাকি? বলতাম গরুতে ভুসি খায়, বা মানুষের চাইলে ডাইলের দাম বাড়ে, তেলের দাম দেন প্রতি এক রাইতে বাড়ে যায় 34 টাকা, ওই সোয়াবিন তেলের দাম বাড়ে, সব কিছুর দাম বাড়ে, অথচ দেখেন আমাদের দুধের দাম বাড়তেছে না, ভুসির দাম বাড়ছে, এটা মানে কি? আমরা কি গরু ফাইলে বেশি অপরাধ হয়ে গেলাম নাকি? এটা দেখেন। ধন্যবাদ আপনাকে। এই রিপন ভাই, এই যে খামারি ভাই যে কথাগুলো বললেন, আপনারা একটুখানি যাচাই বাছাই করে, আমি একজন বাঙালি হিসাবে, আমাদের অনেক প্রবাসী ভাই রয়েছে, অনেকেই রয়েছেন যে তারা খামার করতে চান, বিদেশ থেকে এসে তারা অনেক কষ্ট মানে এলো ঘামে কষ্ট করে আমরা মানে পরিশ্রম করে টাকাটা উপার্জন করছেন, সেই টাকা দিয়ে আপনারা গরুর খামার করছেন। সেই খামার করার জন্য স্বপ্ন যে আর বিদেশ যাব না, দেশেই খামার করে আমরা ভালো থাকবো, ভালো খাবো। একটু চিন্তা ভাবনা করবেন, যারা পুরনো খামারি আছে, কতটা লাভবান, কতটা যুক্তিযোগ্যতা রয়েছে, আপনি খামারটা কিভাবে শুরু করবেন, কি করে কাজটা করবেন, তার আগে আপনি খামারটা করবেন না যে কারো না কারো একজনের বুদ্ধি না, আপনি 10 জন খামারির সাথে কথা বলে যুক্তি পরামর্শ নিয়েই তারপরে আপনি খামারটি করেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।